ମୁଁ ସଂକ୍ଷିପ୍ତରେ ଆଉ କିଛି କହିବା ପାଇଁ ଚାହେଁ ଆଉ ତାହା
ಜ್ಞಾನಪೂರ್ವಕ ಸುಳ್ಳು. ಹಲ್ಲೆಲೂಯ, ಹಲ್ಲೆಲೂಯ, ಹಲ್ಲೆಲೂಯ. ತೋ ತಾ ವಿಷಯ ಆಮೇ ಶುಣಿಬಾ ಜಹಾ ମନୁଷ୍ୟ ଇସ୍ରାଏଲ ଲୋକମାନଙ୍କୁ କହୁଛନ୍ତି ବାସ୍ତବିକରେ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଆମେ କ'ଣ ଭୟ ମାନୁଛୁ କି? ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଆମେ ଆଜି ନିଜର କରୁଛୁ କି? ଯେଉଁମାନେ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ନିଜର କରନ୍ତି, ଯେଉଁମାନେ ପ୍ରଭୁ ଯୀଶୁଖ୍ରୀଷ୍ଟଙ୍କୁ ନିଜର କରନ୍ତି, ସେଇମାନେ ତାଙ୍କର ଆଉ କଥାକୁ ଶୁଣିବେ। ମୁଁ କେତେଟା ପଏଣ୍ଟ କହିବି ଯାହାକି ଆଉ ବାଇବଲରେ ରହିଛି, ତାହା ଆମେ ଜାଣିବା ନିହାତି ଦରକାର। ଦ୍ୱିତୀୟ ବିବରଣ ଯଦି ଆମେ କାଢ଼ିବା, ଦଶ ପର୍ବ ତାର ବାର ଏବଂ ତେର ପଦ ଆମେ ପାଠ କରିବା। ଦ୍ୱିତୀୟ ବିବରଣ ଦଶ ପର୍ବ ବାର ଏବଂ ତେର ପଦ ସେଠି ଲେଖାଯାଏ। ହଁ, ଏବେ ହେ ଇସ୍ରାଏଲ, ସଦାପ୍ରଭୁ ତୁମ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଭୟ କରିବାର, ତାହାଙ୍କ ସକଳ ପଥରେ ଗମନ କରିବାର ଓ ତାହାଙ୍କୁ ପ୍ରେମ କରିବାର, ପୁଣି ଆପଣାର ସମସ୍ତ ଅନ୍ତଃକରଣ ଓ ଆପଣାର ସମସ୍ତ ପ୍ରାଣ ସହିତ ସଦାପ୍ରଭୁଙ୍କୁ ପରମେଶ୍ୱରଙ୍କ ସେବା କରିବାର। ଆଉ ଆଜି ମୁଁ ତୁମ ହିତ ନିମନ୍ତେ ସଦାପ୍ରଭୁଙ୍କ ଯେ ଯେ ଆଜ୍ଞା ଓ ବିଧି ତୁମମାନଙ୍କୁ ଦେଉଅଛି ସେ ସମସ୍ତ ପାଳନ କରିବାର। ଏହିସବୁ ଛଡ଼ା ସଦାପ୍ରଭୁ ତୁମ ପରମେଶ୍ୱର ତୁମଠାରେ ଆଉ କ'ଣ କରନ୍ତି? ଧନ୍ୟବାଦ। ଲେଖାଯାଏ, ଇସ୍ରାଏଲ, तेरा परमेश्वर यहोवा तुझसे इसके सिवाय और क्या चाहता है? तमाने आपने कि जानू छु परमेश्वर को भीतरे किछि इच्छा विषय अछि, किछि चाहिबा विषय अछि, जहा आमानकर प्रति आमानकर तरफर आमानकर जीवनर प्रभु किछि विषय चाहू छथि, किछि विषय ताको आ इच्छा अछि। आमाने आमानक प्रति ଆମମାନେ ତାଙ୍କର କେଉଁ ପ୍ରକାର ଭାବରେ ଆମେ ଜୀବନ ତାଙ୍କ ପ୍ରତି କଟେଇବା, କେମିତି ଆମର ଜୀବନ ରହିବ, ଆମର ପ୍ରତି କ'ଣ ଆଶା ସେ କରିଛନ୍ତି, ସେଇ ବିଷୟକୁ ଆମେ ସ୍ଥାନରେ ଦେଖୁଛୁ କି ସେ କ'ଣ ଚାହୁଁଛନ୍ତି, ପରମେଶ୍ୱର ଆମମାନଙ୍କ ପ୍ରତି ସେ କ'ଣ ଚାହୁଁଛନ୍ତି, ତାହା ଆମେ ଏଠି ଦେଖିବା। ତ ନମ୍ବର ୱାନ୍ ବିଷୟ ସେ ଲେଖା ହେଇଛି କି ତୁ ଆପଣେ ପରମେଶ୍ୱର ୟହୋବା କା ଭୟ ମାନନା। ପ୍ରେଜ୍ ଦି ଲର୍ଡ। କ'ଣ ତୁମେ ସଦାପ୍ରଭୁଙ୍କର ଭୟ ମାନୁଛ କି? ସଦାପ୍ରଭୁଙ୍କୁ ଭୟ କରୁଛ କି? ଏଇ ଯେ ଲେଖା ହେଇଛି ତୁମେ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଭୟ କରିବ, ପରମେଶ୍ୱରଙ୍କର ଭୟ ମାନିବ। ହାଲେଲୁୟା। ଆଜି ଆମେ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଭୟ ମାନିବା ନିହାତି ଦରକାର। ଆମେ ଯଦି ଶୁଣୁ, ଆମେ ଯଦି ପଢ଼ୁ, ତ କର୍ଣ୍ଣେଲିଅ ବିଷୟରେ ମଧ୍ୟ ଆମେ ଯଦି ପଢ଼ୁ, ତାହେଲେ କର୍ଣ୍ଣେଲିଅ ସପରିବାର ସହିତ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଭୟ ମାନୁଥିଲା, ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଭୟ କରୁଥିଲା। କର୍ଣ୍ଣେଲିଅ ଆଉ ତା ପରିବାର ବହୁତ ଭଲ ପରିବାର, ଯିଏକି ଈଶ୍ୱରଙ୍କୁ ଭୟ କରୁଥିଲା। ଆମେ କେବଳ ସେତିକି ନୁହେଁ, ଆମେ ଉପଦେଶକ ମଧ୍ୟ ଯଦି ପଢ଼ିବା, ଉପଦେଶକ ଆଉ ଶେଷ ଅଧ୍ୟାୟରେ ଯଦି ଆମେ ପଢ଼ିବା, ତାହେଲେ ସେଇଠି ମଧ୍ୟ ଦେଖାଯାଏ କି ମନୁଷ୍ୟର ସମ୍ପୂର୍ଣ୍ଣ କର୍ତ୍ତବ୍ୟ ଈଶ୍ୱରଙ୍କୁ ଭୟ ମାନିବା ଆଉ ତାଙ୍କରି ଆଜ୍ଞାକୁ ପାଳନ କରିବା, ଏହା ମନୁଷ୍ୟର ସମ୍ପୂର୍ଣ୍ଣ କର୍ତ୍ତବ୍ୟ। କେବଳ ସେତିକି ନୁହେଁ, ଗୀତ ସଂଗୀତରେ ଯଦି ଆମେ 128 ଗୀତ ଯଦି ଆମେ ପାଠ କରିବା, ତ ଯେଉଁମାନେ ସଦାପ୍ରଭୁଙ୍କର ଭୟ ମାନନ୍ତି ସେଇମାନଙ୍କୁ କ'ଣ କ'ଣ ଆଶୀର୍ବାଦ ଗୁଡ଼ାକ ରହିଛି ସେଇ ପରିବାରରେ, ସେ ସବୁ ଗୁଡ଼ାକ ସେଠି ଅଛି। ତ ମୋର ପ୍ରିୟ ଭାଇ ଭଉଣୀମାନେ, ଆମେ ନିଜେ ନିଜ ଜୀବନକୁ ଟିକେ ଥରେ ପରୀକ୍ଷିବା କି ଆମେ କ'ଣ ପ୍ରଭୁଙ୍କୁ ଭୟ ମାନୁଛୁ କି? ଆଜି ପ୍ରଭୁ ଚାହାନ୍ତି, ପ୍ରଭୁ ଚାହୁଁଛନ୍ତି କି ଆମେ ଆମ ପରିବାର ସହିତ ପ୍ରଭୁଙ୍କର ଭୟକୁ ମାନିବା। ପୁଣି ଦ୍ୱିତୀୟ ବିଷୟ ଆମେ ସେହି ସ୍ଥାନରେ ଦେଖିବା। ଦ୍ୱିତୀୟ ବିଷୟ ଦେଖାଯାଏ, ଅର୍ ଉସ୍କେ ସାରେ ମାର୍ଗ ଉପରେ ଚଲେ, ପ୍ରତ୍ୟେକ ଯାହା ପଥ ସେ ଦେଖାଇଛନ୍ତି, ତାଙ୍କେ ଦେଖାଇଥିବା ପଥରେ ଆମେ ଚାଲିବାର ଅଛି, ତାଙ୍କେ କହିଥିବା ରାସ୍ତାରେ ଆମେ ଚାଲିବାର ଅଛି। ଆଜି ଆମେ କାହାର କଥା ମାନୁଛୁ, କାହାର କଥା ଅନୁସାରେ ଚାଲୁଛୁ ଆମେ,
আজি কোন রাস্তায় যাচ্ছু আমার পুয় ঝিউ মানে কেউ রাস্তায় যাচ্ছেন আজি আমার মা বাপ মানে কেউ রাস্তায় যাচ্ছেন আজি আমি কেউ রাস্তায় যাচ্ছু আমি তাহা নিজ জীবন টিকি পরীক্ষা প্রভু আমি দুইটি পথ দেখাইছেন আই দুইটি পথর আমি কেউ পথরে যাচ্ছু গোটে স্বর্গ পথ দেখাইছেন আোটে নরক পথ দেখাইছেন আমি কোন স্বর্গ পথক যাচ্ছু কি যে প্রভু ভালো পাঁচ যে নিজের জীবনের কিছু আশা রাখিছেন নিজের জীবনের সে ভাবুন আমি স্বর্গ যাব তাহলে সে স্বর্গ রাস্তায় সে আজি প্রভু তোমাকে আতে রাস্তা দেখাইছেন তাকে দেখাই যাওয়ার রাস্তায় আমি যাবার সেই রাস্তার দুঃখ নাই সে রাস্তার কষ্ট নাই সেই রাস্তার কোণ অসুবিধা নাই আমি ভাবিবা না সে রাস্তার দুঃখ অর প্রিয় ভাই বোন মানে সে রাস্তার কষ্ট সে রাস্তার নিন্দা অাড়না অপমান অব অন্তু যে কেউ সে সব সহ্য করব সে সেই স্বর্গ রাজ্যের প্রবেশ করব সেই স্বর্গ রাস্তার যাব হালেলুয়া হইপরে আপনার জীবনের আমার জীবনের কষ্ট আমি চাউনু দুঃখ চাউনু নিরাশ চাউনু কোণ সমস্যা চাউনু সেমিতি রাস্তার যদি যাবার তো নরক রাস্তা ঠিক আছে কিন্তু পরবর্তী সময় যেত আমি মৃত্যুবরণ করা সেই সময় যে দুঃখ যে যন্ত্রণা মিলব তাহা আমি কেবে ভাবি নথিবা কেবে ভাবি নথিবা যে কষ্ট আমি পাইবা যাচ্ছু যে দণ্ড পাইবা যাচ্ছু প্রভু প্রভু কহতি জগতর দুঃখ কষ্ট অল্প দিন যা আমি সহায় করা পড়ব আমি প্রভু আমি দেখাই রাস্তায় আমি চালা পড়ব তৃতীয় বিষয় তৃতীয় বিষয় লেখাইছি উসে প্রেম রখে প্রেম করা বিষয় বাইবল কহে যৌন পুস্তকরে চৌদ অধ্যায় আমি দেখু যে প্রভুঙ্কর আজ্ঞা কু পালন করতে সে তাকে প্রেম করতে সে তাকে প্রেম করুছি আিতা প্রেম করবে তো আমি কোণ প্রভুঙ্ আমি প্রেম করুছ আমি সংসারে যদি কাহকু যদি প্রেম করছু তাহলে উঠলে বসলে খাইলা খাইলা বেলু পিলা বেলু শৈলা বেলু কেবল তাঁকর চর্চা একা করব তাঁকর কথা একা কহবু তাঁকর বিষয়ে একা আলোচনা করবু আমি যাকে বেশি প্রেম করুছু আজ যদি আমি সদাপ্রভুকে প্রেম করুছু তাহলে প্রভুঙ্কর হি প্রশংসা করা আমি কাহকু প্রেম করুছু মোবাইল কু আমি কাহকু প্রেম করুছু টিভি কু আমি কাহকু প্রেম করুছু কোন মনুষ্য আমি কাহকু প্রেম করুছু আমি আমার জীবনের আমি জাঁপারা আমি কাহকু প্রেম করুছু যদি মু বেশি টিভি কু ধ্যান দেছি তাহলে মু টিভি কু প্রেম করুছি মু বেশি যদি অন্য মানুষ প্রেম করুছি তাহলে মু জাঁপারি মু কাহকু আজ অধিক প্রেম করুছি সংসার প্রেম আমাকে স্বর্গ নিয়ে যাইপারিব না মোট প্রিয় ভাই বোন সংসার প্রেম আমাকে কোণী প্রকার ভাল রাস্তা দেব না সংসার প্রেম আমাকে স্বর্গ নিয়ে যাব না সংসার প্রেম আমাকে অনন্ত জীবন দিয়েপারিব না সংসার প্রেম আমার জীবনকে পরিবর্তন করেপারিব না সংসার প্রেম আমার জীবনের উদ্ধারক আনিপারিব না সংসার প্রেম আমাকে কোণী পরিস্থিতি উদ্ধার করেপারিব না কোণী ঠার মুক্ত করেপারিব না ঈশ্বরকর প্রেম আমাকে সবুর মুক্ত করেপারিব ঈশ্বরকর প্রেম আমাকে স্বর্গ নিয়েপারিব ঈশ্বরকর প্রেম আমার জীবনের সব আবশ্যকতা পূরা করেপারিব ঈশ্বরকর প্রেম আমার জীবনের সব অভাব ঘুচাইব ঈশ্বরের প্রেম আমাকে সুস্থতা দিয়েপারিব দয়া দিয়েপারিব ক্ষমা দিয়েপারিব যদি ঈশ্বরকর প্রেম আমাদের অছে তো ঈশ্বরকর প্রেম আমার পাখে রহবা নিহতি দরকার আমি ঈশ্বরকর প্রেম করা নিহতি দরকার বাইবল কহে প্রভুঙ্কর প্রথম আজ্ঞা আমাকে দিয়া যাইছে কি আমি প্রভুকে প্রেম করা আমার বলরে শক্তিরে প্রাণরে আমি সব মন ধ্যান দিয়ে আমি প্রভুকে প্রেম করা প্রভুঙ্কর ইচ্ছা আছে নম্বর ফোর চতুর্থ বিষয় কহবি और अपने पूरे मन और अपने सारे प्राण से उसकी सेवा करें पूर्ण हृदय सहित पूर्ण प्राण सहित आम
सेवा करिवार अछि सेवार मन आ भीतर रहिबा निहाति दरकार आज हम कोन सेवा करू छु आज हम सेवा करू छु सेवा अर्थ एटा नहि छि सुख हम डाकिबा हम सेवा करिबो बोली जे सुख राखिबा ताहि नहि बाकी पुस्तक हम देखि पारु छु गोटे राजा विचार समय एमती है गोटे गोटे राजा विचार करे कौन विचार करे कि दुई साइड दीटा दल को रखिले दक्षिण पार्श्वे बाम पार्श्वे रही दल को जीशु जीशु कहती से दृष्टांत जीशु कहती से राजा कहती कि तुम्हें मुझे तुमको क्षति करी मुझे तुमको अदृश्यित थी সেই সময় মতো খাইবা দেল না মতো পিবা দেল না মূলম করে দিলি মতো পিধিবা দেল না সেতবেলক বাম পার্শ্ব লোক মানে কহতি হে প্রভু তুমি কি তুমি কেতবেলে আসিল তুমি কেবে আমি খাইবা দেইন কেবে পিধিবা দেইন কেবে পিবা দেইন আমি তো তোমাকে দেখিল তুম তুমি তো আমার কাছে আসিন আমি কেমিতি করিব যিশু গোটে কথা কহিলে কি এই ক্ষুদ্র লোক মানুষ যে মানে সেবা করি না সে মো প্রতি মতো সেবা করি না মর প্রিয় ভাই ভী মানে তা মানে হচ্ছে আমি আজ দিন দুঃখী মানুষ প্রভুঙ্কর বিশ্বাস ভরসা করে জীবন কটাইবা লোক আজ দুঃখী অনেক সেই মানুষ আমি সেবা করা দরকার যে কে সে চিন্তা করতে তো আজি কোন আমার মনে আজি কোন আমি মানে প্রভুঙ্কর সেবা করুছু কি প্রভুঙ্কর সেবা মনে হৃদয় সহ আমি করিবা দরকার যা ভিতর প্রেম অছি সে সেবা করি পারিব যা ভিতর প্রেম নাই সে সেবা কেবে মধ্যে করি পারিব নাই এহা আমি জানিবা নিহতি দরকার হালেলুয়া হালেলুয়া পুনি পঞ্চম বিষয় মু কইবা পাই চাই পঞ্চম বিষয় 13 পদর যা লেখা যায় আর ইয়েহোভা কি জো জো আজ্ঞা আর বিধি মই আজ তুজে শোনাতা হুঁ উনকো গ্রহণ করে জিসসে তেরা ভালা হো প্রেজ দ্য লর্ড জো আজ্ঞা গুড়া কো সদা প্রভু শুনাও চন্তি বাক্য কহু চন্তি জো আজ্ঞা আমু দেই চন্তি জো নিয়ম দেই চন্তি সেই সবু যদি আমি শুনুছু আর গ্রহণ করুছু তাহলে আমার মঙ্গল হব আজ যদি ঈশ্বরের বাক্য ঈশ্বরের কথা তুমি যদি মানিব ঈশ্বরের কথা যদি তুমি শুনিব ঈশ্বরের কথা গ্রহণ করিব আর চালিব তাহলে নিশ্চিত ভাবে প্রভু তোমার জীবনের মঙ্গল বিষয় করিবে তোমার মঙ্গল হব তোমার আশীর্বাদ করিব তোমার জীবনের আশীর্বাদ আসিব তোমার পরিবার আশীর্বাদ করিব আসিব শুন তুমি তোমার প্রাণ বঞ্চিব তুমি আর তোমার পরিবার আজ কষ্টরে অছ কাহিকি ঈশ্বরের বাক্যকে শুনল ঈশ্বরের বাক্যকে মানুন ঈশ্বরের বাক্যকে গ্রহণ করল আজ ঈশ্বরের বাক্য কহিথায় ঈশ্বরের বাক্যকে তুমি মান তাঁর আজ্ঞাকে মান যে তুমি তাঁর আজ্ঞাকে মানিব সেতবে তোমার জীবনরে অদ্ভুত অদ্ভুত কার্য গুড়া হওয়ার আরম্ভ করব অদ্ভুত সামর্থ্য কার্য হওয়া আরম্ভ করব প্রভু স্বয়ং তোমার জীবনরে অদ্ভুত কার্য করবে মর প্রিয় ভাই মানে এই পাঁচটা বিষয় আমার জানিবা নিহতি দরকার এই পাঁচটা বিষয় যাহা মূষা ইসরায়েল লোকমানকে কহুছন্তি কোন কোন প্রথম বিষয় মু কহিলি আর প্রথম বিষয় হল ঈশ্বরকে ভয় মানিবা ঈশ্বরকে ভয় মানিবা ঈশ্বরকে ভয় করিবা আমি নিজ জীবন পরীক্ষা করিবা কোন আমার পরিবার ঈশ্বরকে ভয় মানুছু কি দ্বিতীয় বিষয় তাকে দেখাই থিবা পথরে কোন মু আমার পরিবার চালুছু কি ঈশ্বরের দাস মানে কহুথিবা পথরে আমি চালি পারুছু কি ঈশ্বরের দাস মানকর কথা কো মু শুনি পারুছু কি ମୁଁ ଆପଣ ପରିବାର ଟିକେ ପରୀକ୍ଷା କରିବା ତୃତୀୟ ବିଷୟ ମୁଁ କହିଲି ତାଙ୍କୁ ପ୍ରେମ କରିବା ବିଷୟ କ'ଣ ମୁଁ ଆମ ପରିବାର ଈଶ୍ୱରଙ୍କୁ ପ୍ରେମ କରୁଛୁ କି ଈଶ୍ୱରଙ୍କର ଈଶ୍ୱରଙ୍କୁ ଆମେ ପ୍ରେମ କରୁଛୁ ନା ଖାଲି କଥାରେ ପ୍ରେମ କରୁଛୁ ଆମର କାର୍ଯ୍ୟ ଦ୍ୱାରା ପ୍ରେମ ଜଣାପଡ଼ିବାର ଅଛି ଚତୁର୍ଥ ବିଷୟ ଆମର ପୂର୍ଣ୍ଣ ହୃଦୟ ସହିତ ପୂର୍ଣ୍ଣ ପ୍ରାଣ ସହିତ ତା
ତାଙ୍କରି ସେବା କରିବା ବିଷୟ ଆମେ କ୍ଷୁଦ୍ର ଲୋକମାନଙ୍କୁ ମଧ୍ୟ ଆମେ ସେବା କରିବା ଦରକାର। କ'ଣ ମୁଁ ଆମ ପରିବାର ଏ ପ୍ରକାର କରୁଛୁ କି? ଆମେ କରୁଛୁ, ଆମେ ଭାତ ଖାଉଛୁ, ବଳି ଗଲେ କାଳି ଫିଙ୍ଗି ଦେଉଛୁ। ଆମେ ଆମେ ସେଇ ଲୋକମାନଙ୍କ ପାଇଁ ଚିନ୍ତା କରୁନୁ ଯେଉଁମାନେ ଆଜି ଦିନ ଦୁଃଖୀ, ଯେଉଁମାନେ ଦୁଃଖରେ ଜୀବନ ବିତାଉଛନ୍ତି, ଯେଉଁମାନେ କଷ୍ଟରେ ଅଛନ୍ତି, ଖାଇବାକୁ ଦାନା ମିଳୁନାହିଁ, କିନ୍ତୁ ଆମେ ପେଟ ପୁରା ଖାଉଛୁ, ବଳି ଗଲେ ଫିଙ୍ଗି ଦେଉଛୁ। ଦୟା ବି ମନ ଆମ ପାଖରେ ନାହିଁ, ସେବାର ମନ ନାହିଁ, ସେବା କରୁଛୁ କି ଆମେ? ପୁଣି ପଞ୍ଚମ ବିଷୟ ଆମେ ଶୁଣିଲୁ, ଯାହା ଆଜ୍ଞା ପ୍ରଭୁ ଦେଇଛନ୍ତି, ଯାହା ବିଧି ଦେଇଛନ୍ତି, ତାହା ମୁଁ କ'ଣ ଶୁଣୁଛି କି? ମୋ ପରିବାର ଶୁଣୁଛି କି? କ'ଣ ତାହା ଗ୍ରହଣ କରୁଛୁ? କ'ଣ ତାହା ଆମେ ମାନୁଛୁ କି? ଯଦି ଆମେ ମାନିବା, ଆମେ ଶୁଣୁଛୁ, ମାନୁଛୁ, ଗ୍ରହଣ କରୁଛୁ, ତାହା ନିଶ୍ଚିତ ଭାବରେ ପ୍ରଭୁ ମୋତେ ଆମ ପରିବାର ଆଶୀର୍ବାଦ କରିବେ, ତୁମ ସମସ୍ତଙ୍କୁ, ତୁମ ପରିବାରକୁ ଆଶୀର୍ବାଦ କରିବେ। ଶୁଣ ଶୁଣ, ତେବେ ତୁମର ପ୍ରାଣ ବଞ୍ଚିବ, ତୁମେ ଅନୁଗ୍ରହ ପାଇବ, ତୁମ ଜୀବନ ମେଲ ହେବ, ତୁମର ପରିବାର ବଞ୍ଚିବ। କେବେ ମଧ୍ୟ ଯଦି ଏହିପରି ପାଞ୍ଚଟା ବିଷୟ ଯଦି କରିବ, କେବେ ମଧ୍ୟ ତୁମକୁ ପରମେଶ୍ୱର ନରକ ଉପରେ ନେବେ ନାହିଁ। ନରକ ତୁମେ ଯିବ ନାହିଁ, ସ୍ୱର୍ଗ ତୁମର ପାଇଁ ଥୁଆ ହେଇଛି, ଅନନ୍ତ ଜୀବନ ତୁମ ପାଇଁ ଥୁଆ ହେଇଛି, ଅନନ୍ତ ଜୀବନ ତୁମର, ସ୍ୱର୍ଗ ତୁମର, ଏହା ଜାଣ। ହାଲେଲୁୟା। ପ୍ରିୟ ଭାଇ ଭଉଣୀମାନେ, ପ୍ରିୟ ଭାଇ ପରିବାରମାନେ, ଭଉଣୀ ପରିବାରମାନେ, ମୁଁ କହିବା ପାଇଁ ଇଚ୍ଛା କରେ, ଆଜି ଆମେ ଏହି ପାଞ୍ଚ ଗୋଟି ବିଷୟରେ ସାବଧାନ ହେବା, ଏ ପାଞ୍ଚ ଗୋଟି ବିଷୟ ଆମ ଜୀବନରେ ଆମ ପରିବାର ଲଗାଇବା ଆଉ ଆଶୀର୍ବାଦ ପାଇବା। ଏହା ଈଶ୍ୱରଙ୍କର କଥା ଆମେ ଶୁଣିବା ଆଉ ମାନିବା। ପ୍ରଭୁ ଏ ବୃତ୍ତବାକ୍ୟରେ ସମସ୍ତଙ୍କୁ ଦାୟିତ୍ୱରେ ଆଶୀର୍ବାଦ ପ୍ରଦାନ କରନ୍ତୁ। ଆମେ ମେଗା ପ୍ଲେସ୍ ୟୁ ଅଲ୍।